যে তোমাকে কাঁদিয়েছে তাকে তুমি কাঁদিও না, বরং সে যেন ভালো থাকে তার প্রার্থনা করো। দেখবে সে তার ভুল বুঝতে পারলে ঠিক আফসোস করবে। সত্যি, সেই মুহূর্তটা খুব স্পেশাল মনে হয় যখন কেউ ফোন করে বলে, তোকে খুব মিস করছি। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। কিছু কষ্ট তাদের কাছে লুকিয়ে রাখাই শ্রেয়, যাদের কাছে তোমার হাসির চেয়ে কান্না বেশি প্রিয়। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলে বুঝলাম, কেউ কারো নয়, অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। যদি কেউ থাকে সেটা হলো চোখের জল। নিজের চেয়ে কাউকে বেশি ভালোবাসলে চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। কাউকে ক্ষমা করা সত্যি একটি মহৎ গুণ, তবে একটা মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা, আর কথা বলবো না। কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি তাকে ছাড়া একটা মিনিটও থাকতে পারবো না। তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করেছে তাকে ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ভালো লাগা আর ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ। ভালো লাগা শরীর খোঁজে, আর ভালোবাসা হৃদয় খোঁজে। মানুষটি যদি সঠিক হয় তাহলে সে গরিব হলেও তার সঙ্গে খুশি খুশি জীবন কাটানো যায়, কিন্তু মানুষটি যদি ভুল হয় তাহলে সে ধনী হলেও তার সাথে জীবন কাটানো মুশকিল হয়ে দাঁড়ায়। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল, আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউই আপন নয়। চোখ আর কপালের সম্পর্ক বড়ই অদ্ভুত। চোখ তাকেই পছন্দ করে যে আমাদের কপালে থাকে না। দুদিনের পরিচয়গুলোকে দ্রুত আপন ভেবে ফেলাটাই বড় ভুল। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে সরল হয়, আর যারা সরল হয় পৃথিবীতে তারাই বেশি ধোঁকা খায়।